নমস্কার, ঘোষ থাউজেন্ড চ্যানেল থেকে আজ আপনাদের স্বাগত। আজকে আমি এমন একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে দু একটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে। যাই হোক, এই সংক্ষিপ্ত ভিডিওটা আমি আপনাদের যেটা বলবো খুব একটা কার্যকরী ভিডিও। এই আমাদের এই ঠান্ডা গরম লেগে অনেক সময় মানে বা জ্বরের পরে জ্বরটার হওয়ার সঙ্গেও একটা কাশি সিস্টেম, মানে কাশির মতো একটা ভাব হয়, যে খুসখুস করছে গলার মধ্যে, বা কোনো সময় হয়তো কাশি অলরেডি জোরে হচ্ছেই, ভালোই হচ্ছে কাশি। যে অবস্থাতেই হোক না কেন, এই হানি টাচ কফ সিরাপ, যে উপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন ছবিটা, ওটার নাম হচ্ছে হানি টাচ কফ সিরাপ। এই হানি টাচ কফ সিরাপটা মানে এটা ডাবর ইন্ডিয়া লিমিটেড কোম্পানি তৈরি। এই ডাবর ইন্ডিয়ার এই হানি টাচ কফ সিরাপটা এতটা কার্যকরী যে এটা অ্যাকচুয়ালি এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, মানে কোনো মানে অ্যালোপ্যাথিক প্রোডাক্ট না। এই আয়ুর্বেদিক প্রোডাক্টটা আপনার ওই ভিতরে দেখবেন একটা ডাস্টও আছে, মানে ফ্রিতে একটা ডাস্ট থাকে ডাবর ইন্ডিয়ার এই প্রোডাক্টটার মধ্যে। এটা যদি আপনার ওই ডাস্টটা ভিতরে ঢেলে ঝাঁকিয়ে একবার খেতে পারেন, অথবা ওইটা বেশি খুসখুস করছে সিরাপটা খাওয়ার পরেও কমছে না, তখন ওইটা একটু গুঁড়োটা হাতে নিয়ে ঢেলে খেতে পারেন। তো এই প্রোডাক্টটা যদি দিনে 3বার বা 4বার খেতে পারেন, আর জল ছাড়া, এটা খেয়ে জল খাওয়া যাবে না। যদি মানে ভিতরে যদি কফ বেশি জমে না থাকে, বা যদি আপনার ওই খুসখুস করতে থাকে, আর তাহলে কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা খেয়ে সঙ্গে সঙ্গে জল খাওয়া যাবে না, বা জল মিশিয়েও খাবেন না। দিনে 3বার খান, আর কাশির সঙ্গে সঙ্গে আপনার এটার অ্যাকশানটা নেবে আর কি, যদি ভাইটাল কাশি কিছু না হয়। মানে আর বিস্তারিত বললাম না, আমার সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিতে ভুলবেন না।